বুরুডি থেকে বেরিয়ে এবার আমাদের গন্তব্য ধারাগিরি জলপ্রপাত। বুরুডি লেকের সামনে যে পাহাড়টি দেখা যায় সেই পাহাড়ের পেছনেই এই জলপ্রপাতটি। বুরুডি থেকে দূরত্ব প্রায় 5.5 কিলোমিটার, সময় লাগে 20 থেকে 25 মিনিট। বুরুডি ড্যাম ছেড়ে বেরিয়ে পড়েছি আমরা। ডান দিকে পাহাড় আর বাম দিকে বুরুডি লেককে রেখে লাল মাটির রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি আমাদের পরের গন্তব্যের দিকে। ধারাগিরি যাওয়ার পথে এই রাস্তাটি সম্পূর্ণ পাহাড় জঙ্গলের সৌন্দর্যে ঘেরা। কখনো ডান দিক, কখনো বাম দিক বেঁকে রাস্তা ধীরে ধীরে ওঠে চড়াই পাহাড়ে। রাস্তার অবস্থা খুব একটা ভালো না, অটোতে একটু কষ্ট হয়, তবে পথের সৌন্দর্য এই সব কিছুকেই ভুলিয়ে দেয়। অবশেষে আমরা এসে পৌঁছালাম ধারাগিরি গাড়ি পার্কিংয়ের জায়গায়। এখান থেকে হাঁটা পথে পাহাড় জঙ্গলের কোলে ধারাগিরি জলপ্রপাত। দূরত্ব প্রায় 1 কিলোমিটার, যাওয়া আসা নিয়ে প্রায় 2 কিলোমিটার, সময় লাগে প্রায় 1 ঘন্টা। এই হাঁটা পথে যাত্রা শুরুর আগে একজন স্থানীয় আদিবাসী গাইডের সঙ্গ নিলাম আমরা। আমাদের সবার আগে পথ দেখিয়ে নিয়ে চলেছে সে। রাস্তার পাশেই একচালা প্লাস্টিকে মোড়া ছোট্ট একটি দোকানঘর, সেই সঙ্গে এই নির্জন প্রান্তরে বিশ্রামের একটু জায়গা। সেটা পেরিয়ে একটা মেঠো রাস্তা ধরে এগিয়ে চললাম আমরা।
দূরে ওই যে পাহাড়টি দেখা যাচ্ছে, ওই পাহাড়ের কোলেই ধারাগিরি জলপ্রপাত। চলুন এগিয়ে যাওয়া যাক। আমরা মেঠো পথ ছেড়ে নেমে এলাম সরু একটা পায়ে চলা পথে। এটা কোনো নির্দিষ্ট রাস্তা না, পর্যটকরা এই পথে যাতায়াত করে করে এই পায়ে চলা রাস্তা তৈরি হয়ে গেছে। আমাদের স্থানীয় গাইড পথ দেখিয়ে আমাদের আগে এগিয়ে নিয়ে চলেছে। পাহাড় জঙ্গলের এই রাস্তায় স্থানীয় এই গাইডদের সঙ্গ নেওয়া উচিত। খুব স্বল্প টাকার বিনিময়ে এনারা এই কাজ করে থাকে। সেই সঙ্গে এই প্রত্যন্ত এলাকায় এদের উপার্জনের একটি সৎ মাধ্যম। তাই আমরা যারা পর্যটকরা ঘুরতে আসি তাদের সবাইকে অনুরোধ করব, প্রয়োজন না থাকলেও এদের গাইড হিসেবে সঙ্গী করবেন। আর কিছু হোক বা না হোক, স্থানীয় এই আদিবাসী মানুষগুলোর একটু সান্নিধ্য পাবেন। সেই সঙ্গে এই পথে গল্প করতে করতে যাওয়ার একজন নতুন সঙ্গীও পাবেন। এখন আমরা পাহাড়ের কোলে একটা খোলা মাঠের মধ্য দিয়ে হেঁটে চলেছি। দূরে সেই অটো পার্কিং দেখা যাচ্ছে। আঁকে বাঁকে অনেকটা দূরত্ব এসেছি বলে মনে হলেও এখন বোধ হচ্ছে খুব একটা দূরত্ব আসেনি। তাই কোনো কিছু না ভেবে আবার হাঁটা দিলাম। সূর্য এখন মাথার উপর, আর দুপুরের খাবার পর এই হাঁটা কিন্তু মন্দ লাগছে না। দূর পাহাড়ের কোল থেকে একটা ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে, যার ফলে হাঁটাটা বেশ উপভোগ করছি আমরা। ফাঁকা ময়দান ছেড়ে রাস্তা চলে গেছে উঁচু উঁচু মানুষ সমান বুনো ঘাস আগাছার মধ্য দিয়ে। সেই রাস্তা এমন আঁকে বাঁকে গেছে যে আমাদের সামনের গাইড ও সঙ্গীদের আর দেখতে পাচ্ছি না। কেবল পায়ে চলা এই পথ অনুসরণ করে এগিয়ে চলেছি। এই পথ ধীরে ধীরে আমাদের নিয়ে চলল পাহাড়ের আরও কাছে, পাহাড়ের কোলে। চলতে চলতে হঠাৎ এক সময় আগাছার প্রান্তরটা শেষ হয়ে গেল। দূরে একটা চালাঘর দেখতে পেলাম। সেখান থেকে কিছু পর্যটক ধারাগিরি দেখে ফিরতি পথে এগিয়ে আসছে। চালাঘরের দোকানে পৌঁছালাম। আমাদের বাকি সঙ্গীরা এখানে আগেই পৌঁছে কিছুটা বিশ্রাম নিচ্ছে। পথের মাঝে এটা একটা সাময়িক বিশ্রামের জায়গা, সেই সঙ্গে ছোট্ট দোকান। এই পথের প্রায় 70% আমরা চলেই এসেছি। বাকি আর 30% পথ একটু খাড়াই হাঁটা। তাই একটু বিশ্রাম নিয়ে আমরা আবার যাত্রা শুরু করব ধারাগিরি জলপ্রপাতের উদ্দেশ্যে। খাড়াই পথে আমাদের যাত্রা আবার শুরু হলো।
ধীর পায়ে একটু একটু করে আমরা সবাই এগিয়ে চললাম সেই পথে। খাড়াই রাস্তা শেষে পথ হঠাৎ করে নেমে গেছে নিচের দিকে, তারপর আবার কিছুটা খাড়াই পথ, শেষে ধারাগিরি জলপ্রপাত। জায়গাটা ঘন গাছের ছাউনিতে ঘেরা। দুপুরের এই চড়া রোদেও জায়গাটা অন্ধকার অন্ধকার মনে হয়। সূর্যের আলো ঠিকঠাক প্রবেশ করে না এই স্থানে। অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্য ধারাগিরি জলপ্রপাতে। ক্ষীণ জলের ধারা নেমে এসেছে পাহাড়ের গা বেয়ে। এই সমস্ত ঝর্ণা বৃষ্টির জলে সিক্ত, তাই বর্ষাকাল ছাড়া বছরের অন্যান্য সময় জলের ধারা এরকমই থাকে। তাই মনে একটু আশাহত হলাম। এই ঝর্ণাটিকে স্থানীয়রা পুজো করে, তাই একটি ঘেরা মন্দিরও আছে এই স্থানে। তবে জায়গাটা খুব শান্ত ও নিরিবিলি, তাই আমরা সবাই কিছুক্ষণ এখানে বসে জিরিয়ে নিলাম। অল্প কিছু সময়ের বিশ্রামের পর এবার আমাদের ফেরার পালা। আমাদের স্থানীয় গাইড প্রস্তুত আমাদেরকে সঙ্গে নিয়ে পৌঁছে দেবে অটো পার্কিং পর্যন্ত। ওই একই পথ ধরে আমরা ফিরে এলাম অটো পার্কিং পর্যন্ত। এখান থেকে আমাদের পরের গন্তব্য ঘাটশিলা টাউনের মধ্যে ফুলডুংরি পাহাড়। দূরত্ব প্রায় 14 কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে প্রায় 40 মিনিট। সেই পুরনো পাহাড়ে ঘেরা রাস্তা ধরে বুরুডি লেককে পেছনে রেখে আমরা এগিয়ে চলেছি ঘাটশিলা টাউনের দিকে, আমাদের পরের গন্তব্য ফুলডুংরি পাহাড়।